আসসালামু আলাইকুম। আজকে আমি বিপরীত অর্থ প্রকাশক কিছু কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ডস নিয়ে আলোচনা করব। যেমন টুতে দেখো অর, ইয়েট, স্টিল, হাউএভার, নেদারলেস, অন দ্য কন্ট্রি, অন দ্য আদার হ্যান্ড, দো, অলদো, ইভেন দো, আদারওয়াইজ, ইনস্টেড, রেদার প্রভৃতি কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ডস বিপরীত ভাব প্রকাশ করতে ব্যবহৃত হয়। এখানে কিছু এক্সাম্পল দিয়েছি। এই এক্সাম্পলগুলোর মাধ্যমে আমরা কিভাবে বিপরীত ভাব প্রকাশ করেছে সেন্টেন্সের মধ্যে তা বুঝতে পারবো ইনশাআল্লাহ। এক্সাম্পল 1 এ অর লিঙ্কিং ওয়ার্ড ইউজ হয়েছে ডু অর ডাই, হয় করো নতুবা মরো। এখানে অনেক সুন্দর একটা সেন্টেন্স, হয় করো নতুবা মরো, ডু অর ডাই। ওকে, ঠিক একইভাবে আমরা করতে পারি ইয়েট দিয়ে। হি ইজ রিচ ইয়েট হি ইজ আনহ্যাপি। এখানে আমরা এই সেন্টেন্সের ক্ষেত্রে ইয়েটের পরিবর্তে স্টিলও ইউজ করতে পারি। হি ইজ রিচ স্টিল হি ইজ আনহ্যাপি। ওকে, এক্সাম্পল 2তে দেখো অন দ্য আদার হ্যান্ড অর অন দ্য কন্ট্রি। এটার বাংলা হলো অপর পক্ষে অথবা পক্ষান্তরে। Rory system is social issue. On the other hand, এখানে তোমরা on the other hand এর পরিবর্তে on the country ইউজ করতে পারো। হরতাল is a politician issue. ওকে, এক্সাম্পল 3তে দেখো আদারওয়াইজ হলো অন্যথায়। স্টে উইথ মি, এটার আমি বাংলা বলে দিচ্ছি। স্টে উইথ মি অ্যাজ আই কল ইউ। স্টে উইথ মি অ্যাজ আই কল ইউ। আমার সাথে থাকো যেহেতু আমি তোমাকে ডাকি। স্টে উইথ মি অ্যাজ আই কল ইউ। ওকে, অন্যথায় আদারওয়াইজ আই উইল নেভার রিকল ইউ। অন্যথায় আমি তোমাকে আর স্মরণ করব না। এই সেন্টেন্সটাতে দেখা যাচ্ছে কি বিপরীত অর্থ প্রকাশক একটি কানেক্টর বা লিঙ্কিং ওয়ার্ড হলো আদারওয়াইজ। ওকে, নাম্বার 3তে কিছু উদ্দেশ্য প্রকাশক কানেক্টর বা লিঙ্কের নিয়ে আলোচনা করব। সেগুলো হলো ইন অর্ডার টু, উইং টু, ডিউ টু, উইথ আ ভিউ টু, অর ফর প্রভৃতি উদ্দেশ্য প্রকাশ করার জন্য সেন্টেন্সের মাঝখানে বসে থাকে অর্থাৎ ব্যবহৃত হয়। যেমন এক্সাম্পল 1, অল দ্য স্টুডেন্টস went to public library in order to read the daily newspaper. সকল ছাত্রছাত্রী উন্মুক্ত পাঠাগারে, পাবলিক লাইব্রেরি মানে বলতেছে উন্মুক্ত পাঠাগার, উন্মুক্ত পাঠাগারে গিয়েছিল পত্রিকা পড়ার উদ্দেশ্যে। ইন অর্ডার টু উদ্দেশ্যে, ইন অর্ডার টু এর বাংলাটা হলো উদ্দেশ্যে। ওকে, all the students went to public library in order to read the daily newspaper.
এক্সাম্পল টুতে দেখো, I was absent in the reg day due to or owing to my illness. আমার অসুস্থতার জন্য আমি রেগ ডেতে অনুপস্থিত ছিলাম। উইং টু অর ডিউ টু এর বাংলা হলো জন্য। আমার অসুস্থতার জন্য আমি রেগ ডেতে অনুপস্থিত ছিলাম। I was absent. Okay, I was absent in the reg day due to or owing to, যে কোনো একটাই তোমরা ইউজ করতে পারো। ডিউ টু ইউজ করতে পারো অথবা উইং টু ইউজ করতে পারো, দুইটাই কারেক্ট। ওকে, both of them are correct. অ্যাজ ইউ উইশ, তোমাদের যেটা ইচ্ছে সেটা এখানে ব্যবহার করতে পারো, ডিউ টু অর উইং টু। এক্সাম্পল থ্রিতে দেখো, স্টুডেন্টস should go to study tour with a view to or for, with a view to or for exploring something. Students should go to study tour with a view to or for exploring something. নতুন কিছু আবিষ্কারের উদ্দেশ্যে ছাত্রছাত্রীদের শিক্ষা সফরে যাওয়া উচিত। এখন এখানে দেখো, উইথ আ ভিউ টু অর ফর, both are correct. এখানে তোমরা তোমাদের ইচ্ছে যে কোনো একটা ইউজ করতে পারো। ওকে, নিচে এই কানেক্টর বা লিঙ্কার সম্পর্কে আমি একটা নোট দিয়েছি, এটা তোমাদের or due to, with a view to, for, এগুলো মূলত প্রিপোজিশন। তোমাদের সুবিধার্থে আমি এখানে এই নোটটা দিয়ে দিয়েছি। তবে ইন অর্ডার টু, উইং টু, or due to, with a view to, for এগুলো যদি দুটি সেন্টেন্সের মাঝে বসে তবে আমরা এগুলোকে বলবো লিঙ্কার or কনজাংশন। ওকে, সাদৃশ্যতা বা তুলনা বোঝাতে এসব কানেক্টরগুলো ব্যবহার করা হয়। যেমন লাইকওয়াইজের বাংলা দিয়ে দেওয়া হয়েছে তদ্রূপ, অ্যাজ ড্যাশ ড্যাশ অ্যাজ অথবা সো ড্যাশ ড্যাশ অ্যাজ, বাংলা হলো তেমন ড্যাশ ড্যাশ যেমন। ওকে, হোয়ার্স যেখানে, দাস অথবা ইন দিস ওয়ে এভাবে, লাইক মতো। এই কানেক্টরগুলো দিয়ে আমি কয়েকটা এক্সাম্পল দিয়েছি তোমাদের জন্য যাতে বুঝতে তোমাদের সুবিধা হয়। এক্সাম্পল 1, your father was a famous painter, likewise you are a painter. এটা বাংলা হলো, তোমার বাবা ছিলেন একজন বিখ্যাত পেইন্টার, তদ্রূপভাবে তুমি একজন পেইন্টার। ওকে, এক্সাম্পল 2তে দেখো, আফরোজা গট আ GPA of 5, whereas you got a GPA of 4. আফরোজা GPA 5 পেয়েছিল যেখানে তুমি পেয়েছিলে GPA 4। আফরোজা GPA 5 পেয়েছিল যেখানে তুমি পেয়েছিলে GPA 4। ওকে, এক্সাম্পল 3তে দেখো, এটা কানেক্টর অ্যাজ ড্যাশ ড্যাশ অ্যাজ ইউজ করে করা হয়েছে। আফরোজা ইজ অ্যাজ বিউটিফুল অ্যাজ সামিরা। আফরোজা তেমনই সুন্দর যেমনটা
সামিরা। আজ এই পর্যন্তই। সবাইকে রমজান মোবারক। কালকে আমাদের প্রথম রোজা শুরু হতে যাচ্ছে, তো সবাই ভালো থাকো। কানেক্টরস বা লিঙ্কিং ওয়ার্ডসের আরও অনেকগুলো নিয়ম রয়েছে, অথবা কোথায় কোথায় এগুলো ইউজ করা হয় সেগুলো নিয়ে আমি অন্য একটা ভিডিওতে তোমাদের সাথে আলোচনা করব বা তোমাদেরকে বুঝিয়ে দিব। সে পর্যন্ত সবাই ভালো থাকো।